হ্যালো বন্ধুরা, পাখিরা প্রাকৃতিক পরিবেশের একটি গুরুত্বপূর্ণ অংশ। আমাদের চারপাশে আমরা বিভিন্ন ধরনের পাখি দেখতে পাই। আকার আকৃতি বা রঙে এরা ভিন্ন ভিন্ন হয়ে থাকে। এদের কোনোটি উড়তে পারে, আবার কোনোটি উড়তে পারে না। তবে যাই হোক, পাখিরা সবসময় সুন্দর ও বিস্ময়কর হয়ে থাকে। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে আমরা পৃথিবীতে টিকে থাকা কিছু সর্ববৃহত্তম প্রজাতি সম্পর্কে জানতে চলেছি। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, আজকের এই ভিডিওটির নাম্বার 5-এ রয়েছে গ্রেটার রিয়া। দক্ষিণ আমেরিকার সর্ববৃহৎ পাখি গ্রেটার রিয়া। এই পাখিটি উড়তে পারে না। এদের দৈর্ঘ্য হয় 4.1 ফুট থেকে 4.5 ফুট পর্যন্ত এবং ওজন হয় 27 কেজি পর্যন্ত। এদের বিশালাকার ডানা রয়েছে, কিন্তু এগুলো তাদের উড়তে সাহায্য করতে পারে না। তবে এদের বিশাল পাখা দৌড়ানোর সময় শরীরের ভারসাম্য রক্ষায় সহায়তা করে। এছাড়াও দৌড়ানোর সময় দিক পরিবর্তনেও পাখা এদের সাহায্য করে থাকে। সাধারণত জলাশয় বা তৃণভূমিতে গ্রেটার রিয়ার দেখা মেলে। এদের খাদ্য তালিকায় রয়েছে পোকামাকড়, টিকটিকি ও ছোট পাখি। উট পাখির মতো গ্রেটার রিয়াদেরও দীর্ঘ এবং শক্তিশালী পা রয়েছে, যা এরা বিপদের সম্মুখীন হলে আত্মরক্ষার্থে ব্যবহার করে। স্ত্রী পাখিরা আলাদা বাসা তৈরি করে তাতে ডিম পাড়ে এবং এক একটি বাসায় 50টিরও বেশি ডিম পাড়ে। নাম্বার 4-এ রয়েছে এম্পেরর পেঙ্গুইন। পেঙ্গুইনদের মধ্যে সর্ববৃহৎ প্রজাতি হচ্ছে এম্পেরর পেঙ্গুইন। এদেরকে শুধুমাত্র অ্যান্টার্কটিকাতে দেখা যায়। এম্পেরর পেঙ্গুইন 45 ইঞ্চি উচ্চতা পর্যন্ত দাঁড়াতে পারে এবং এদের ওজন হয় 45 কেজি পর্যন্ত। খাবারের সন্ধানে এরা 80 কিলোমিটার পর্যন্ত ভ্রমণ করে এবং এরা সমুদ্রে 1500 ফুট গভীর পর্যন্ত ডুব দিয়ে খাবার সংগ্রহ করতে পারে। এদের খাদ্য তালিকায় রয়েছে মাছ, স্কুইড ও ইত্যাদি। স্ত্রী পাখিরা ডিম পাড়ার পর পুরুষ পেঙ্গুইনরা সাধারণত ডিমের যত্ন নেয়। এই সময়টাতে পুরুষ পেঙ্গুইনরা 2 মাস পর্যন্ত একদম কিছু না খেয়ে থাকে। স্ত্রী পাখিরা এই সময় সমুদ্রে খাবার সন্ধানে যায়। স্ত্রী পাখিরা খাবার গিলে ফেলে এবং পেটের ভেতরে জমা করে এগুলো নতুন জন্মানো বাচ্চাদের জন্য নিয়ে আসে। নাম্বার 3, এমু। অস্ট্রেলিয়ার সর্ববৃহৎ পাখি এমু এবং এরা উড়তে পারে না। এদের উচ্চতা 6 ফুট পর্যন্ত হয় এবং ওজনে 60 কেজি পর্যন্ত হয়ে থাকে। এমু সাধারণত অস্ট্রেলিয়ার সাভানা বনভূমি ও অন্যান্য বনাঞ্চলে বসবাস করে। পোকামাকড়, বিভিন্ন ফল, বীজ, টিকটিকি বা ছোট ছোট উদ্ভিদ এদের খাদ্য তালিকায় রয়েছে। মজার বিষয় হচ্ছে, খাবার সহজে হজম করার জন্য এরা ছোট ছোট নুড়ি পাথর গিলে খায়। লম্বা লম্বা পাযুক্ত এমু ঘন্টায় 50 কিলোমিটার পর্যন্ত দৌড়াতে পারে। এমু সাধারণত গ্রীষ্মকালে সঙ্গী বা সঙ্গিনীর খোঁজ করে এবং শীতকালে ডিম পাড়ে। এদের ডিম রং গাঢ় সবুজ এবং প্রতিটি ডিমের ওজন 1 পাউন্ড পর্যন্ত হয়। এদের প্রতিটি বাসায় 8টি থেকে 10টি ডিমের ধারণ ক্ষমতা থাকে। নাম্বার 2, সাউদার্ন ক্যাসোয়ারি। ইন্দোনেশিয়া ও অস্ট্রেলিয়ায় বৃষ্টিবহুল বনাঞ্চলে সাউদার্ন ক্যাসোয়ারি বসবাস করে। এটি পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম পাখি। 5.1 ফুট উচ্চতা সম্পন্ন এই পাখির ওজন হয় 75 থেকে 80 কেজি পর্যন্ত। এছাড়াও এদের গলার দৈর্ঘ্য হয় 7.5 ইঞ্চি পর্যন্ত। 3 আঙ্গুল বিশিষ্ট সাউদার্ন ক্যাসোয়ারির পা খুবই পুরু ও বলিষ্ঠ হয়। কালো রঙের বৃহদাকার এই পাখি উড়তে পারে না, তবে ঘন্টায় 30 মাইল বেগে দৌড়াতে পারে। পোকামাকড়, ঘাস বা ছত্রাক এদের প্রিয় খাবার। গ্রীষ্মকালে স্ত্রী পাখিরা 8 থেকে 10টি গাঢ় রঙের বড় বড় ডিম পাড়ে। পুরুষ পাখিরা 50 দিনেরও বেশি সময় ধরে ওই ডিম দেখাশোনা করে। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটির নাম্বার 1-এ রয়েছে উট পাখি। পৃথিবীর সর্ববৃহৎ পাখি হলো উট পাখি। একটি পূর্ণবয়স্ক উট পাখির ওজন হয় 150 কেজি পর্যন্ত এবং এদের উচ্চতা হয় 6 ফুট পর্যন্ত। এছাড়াও সবচেয়ে দ্রুত দৌড়াতে পারে এমন পাখিদের তালিকায় উট পাখি প্রথমে। এবং জীবিত পাখিদের বিভিন্ন প্রজাতির মধ্যে উট পাখির ডিম সর্ববৃহৎ। শক্তিশালী পাযুক্ত উট পাখি ঘন্টায় 70 কিলোমিটার পর্যন্ত দৌড়াতে পারে। উট পাখির বসবাস আফ্রিকা অঞ্চলে। উট পাখিরা সাধারণত দুর্বা ঘাস, বীজ, ফুল, ফল ও পোকামাকড় খেয়ে জীবন ধারণ করে।
এমুর মতো এরাও খাবার সহজে হজম করার জন্য নুড়ি পাথর গিলে খায়। মজার বিষয় হচ্ছে উট পাখি পেটের মধ্যে 1.3 কেজি পর্যন্ত নুড়ি পাথর ও বালু জমা করে রাখতে পারে। এছাড়াও পানি পান করা ছাড়াই এরা দীর্ঘদিন বেঁচে থাকতে পারে। উট পাখির শক্তিশালী পা এদেরকে সম্ভাব্য আক্রমণকারী থেকে রক্ষা করতে সাহায্য করে। এরা সাধারণত দল বেঁধে বাস করে এবং প্রতিটি দলে 10 থেকে 50টি পর্যন্ত পাখি থাকে। স্ত্রী উট পাখিরা বছরে 60টি পর্যন্ত ডিম দিয়ে থাকে। উট পাখির ডিম গড় ওজন হয় 1.4 কেজি পর্যন্ত ও ব্যাস হয় 5.1 ইঞ্চি পর্যন্ত। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন এবং চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশনটি প্রেস করে দেবেন। তো দেখা হচ্ছে আগামী ভিডিওতে। তো টেক কেয়ার, আল্লাহ হাফেজ।